আমরা এতক্ষণ কাজ করলাম এই ফ্রিজের, কি কাজ করছি? ক্যাশ করছি, ভ্যাকুয়াম করছি, লিক চেক করছি ইত্যাদি, তাই না? এখন আমরা ইন্টারভিউ নেবো যে আপনারা আসলে কিভাবে কাজ করছেন, কাজটা সঠিকভাবে আপনারা করতে পারছেন কিনা, শিখতে পারছেন কিনা। আমি একটা ইন্টারভিউ নেবো একজন একজন করে, আসলে কতটুকু পারছেন। আমরা একজন একজন করে বলবো যে আসলে কিভাবে এই কাজটা সম্পন্ন করা হয়েছে। তাহলে তোমার নাম কি? আরাফাত। তাহলে তোমার থেকে শুরু করি, ওঠো, আসো, তুমি এখানে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। আচ্ছা, আমি এখন জিজ্ঞাসা করবো এই ফ্রিজটার কি কাজ করা হয়েছে, কি কি কাজ করা হয়েছে তুমি একটু বলো। গ্যাস চাষ করা হয়েছে, ভ্যাকুয়াম করা হয়েছে, চেক করা হয়েছে। হ্যাঁ, ভ্যাকুয়াম করা হয়েছে, ধরো, এই দেখো কি কি কাজ করা হয়েছে ফ্রিজটার। গ্যাস চাষ করা হয়েছে, হ্যাঁ, ভ্যাকুয়াম করা হয়েছে, আর হচ্ছে লিক চেক করা হয়েছে। আচ্ছা, কিভাবে লিক চেক করছো আমাকে একটু বলো। স্যার এই যে এই ঝালাই পয়েন্ট গুলোতে ফেনা দিয়ে চেক করা হয়েছে। জি, ফেনা দিয়ে চেক করছো। জি স্যার। আচ্ছা, তারপরে এখানে এটা কি লাইন বলো তো, এটা কি লাইন? স্যার চার্জিং লাইন। চার্জিং লাইন, এটা কি কাজ করে এটা দিয়া? সেটা দিয়ে গ্যাস গ্যাস চার্জ করে। গ্যাস চার্জ করে, আর কি করে? আর প্রেসার দেয় স্যার। প্রেসার দেয়, ভ্যাকুয়াম করে। ভ্যাকুয়াম করে। পারতেছো না কি জন্য? আচ্ছা, এখন এই যে এইটা কি, এটার নাম কি? স্যার ফিল্টার। ফিল্টার। আর এই যে এটার নাম কি? সাকশন লাইন। সাকশন লাইন। আচ্ছা, ঠিক আছে। তুমি আরেকবার। হ্যাঁ, সব এই ফ্রিজটা কিভাবে ওয়াশ করা হয়েছে আমার প্রসেসটা একটু বোঝান। এই কম্প্রেসার দ্বারা আমরা মনে করেন যে ভ্যাকুয়াম কম্প্রেসার নাই, কিভাবে ওয়াশ করবো, বা এটা দ্বারা কিভাবে ওয়াশ আপনারা করছেন একটু আমাকে বলেন। স্যার প্রথমে হ্যাঁ, এইটা লাগাইছি, হ্যাঁ, স্ট্রেনার। হ্যাঁ, তারপরে আমরা দুইটা ই লাগাইছি ক্যাপিলারি। দুইটা কি জন্য লাগাইছে? ভ্যাকুয়াম করার জন্য। ভ্যাকুয়াম করার জন্য, একটাতে ভ্যাকুয়াম করার জন্য। হ্যাঁ, আর হ্যাঁ। আর ভ্যাকুয়াম করার আগে এই ফিল্টার লাগানোর আগে কি করছে? ফিল্টার লাগানো, ফিল্টার লাগে এটাই করছে, লিক চেক করছে, পরে ওয়াশ করছে, ওয়াশ করে, ওয়াশ করছে, পরে ভ্যাকুয়াম করছে। পরে ভ্যাকুয়াম করছে। হ্যাঁ, ভ্যাকুয়াম শেষে পরে তারপরে গ্যাস চার্জ করছে। তোমার নাম কি? অমর ফারুক আকাশ। তুমি একটু ভালো করে বুঝাও তো আসলে কিভাবে কাজটা করছে। স্যার প্রথমে এখানে জ্বালাই দেওয়া হয়েছে, জ্বালাই দেওয়ার পরে এটা জ্বালাইটা কি সম্পূর্ণ হয়েছে কিনা এটা চেক করার লেগে এখানে আগে ওয়াশ করা হয়েছে, ফ্লাশিং করছে। জি স্যার। পরে স্টেনারটা জয়েন দিয়েছে, স্টেনার জয়েন দেওয়ার পরে এই ক্যাপিলারি আর দুইটা ক্যাপিলারি আছে, একটা ভ্যাকুয়াম করার লেগে, একটা হচ্ছে ইভাপোরেটরে গেছে স্যার। আর এটাতে পরে চালাই পরে এখানে জ্বালাই করার আগে এখানে আবার ফ্লাশ করে চেক করছে এখানে জ্বালাই এটা এগুলো জ্বালাইগুলো ঠিক আছে কিনা স্যার। জ্বালাই করার পরে এখানে আবার জ্বালাই করে দিছে, পরে ভ্যাকুয়াম করা এই জায়গাতে ভ্যাকুয়াম করছে, পরে এখান থেকে গ্যাস চার্জ করছে। এখন কত নম্বর গ্যাস চার্জ করছে এটার মধ্যে? এটা 800 নম্বর গ্যাস। 600 নম্বর গ্যাস। খুব সুন্দর বলছে, দেখছো? এটা তো খুব সুন্দর পারছে। আর কে? আরেকজন আসেন তো দেখি, তুমি বুঝাও। তাহলে যদি ক্লাসের সময় মনোযোগী থাকে তাহলে সুন্দর করে কিন্তু অনেক কিছু শিখাবে। আচ্ছা, তুমি কও এইখানে প্রসেসিং টিউব কোনটা? প্রসেসিং টিউব, প্রসেসিং লাইন কোনটা? প্রসেসিং লাইন। হ্যাঁ, প্রসেসিং লাইন কোনটা? স্যার স্যার প্রসেসিং লাইন স্যার, প্রসেসিং লাইন কোনটা দেখাও। স্যার এটা চার্জিং লাইন। হ্যাঁ, প্রসেসিং লাইনই তো চার্জিং লাইন। জি স্যার। বলতে দেরি হয় কেন? আচ্ছা, এখানে আর কি এখানে দুইটা ক্যাপিলারি কি জন্য দিছে বলো তো? স্যার একটা স্যার এটা স্যার ভ্যাকুয়াম করার জন্য স্যার, আর এটা স্যার ইয়াতে গেছে ইভোল্টারে গেছে। জি স্যার। এইটা কি, এটার নাম কি? এটা ফিল্টার। ফিল্টার। জি স্যার। আচ্ছা, এখানে ইভাপোরেটরের লাইন কোনটা, কনডেন্সারের লাইন কোনটা, আমাকে একটু দেখাও। স্যার এটা হলো কনডেন্সারের লাইন। কিভাবে বুঝলা? স্যার এই যে এটা স্যার ডিসচার্জের সাথে স্যার কনডেন্সারের জয়েন্ট থাকে, আর এই যে এটা স্যার ইভোল্টার লাইন। ইভাপোরেটর লাইনটা কোথায় দেয়া লাগছে? ইভোল্টার লাইন স্যার এই পাশে তো দেখা যাচ্ছে না স্যার, এইটাই তো স্যার ইভোল্টার লাইন স্যার। কোথায় লাগছে? কম্প্রেসারে কোথায় লাগছে? স্যার সাকশনে লাগছে। সাকশন পয়েন্ট। জি স্যার। তোমাদের দেরি হয় কেন বলতে? আচ্ছা, আরেকজন আসেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। লাদেন, তুমি এখন একটু ভালো করে বুঝাও আমারে, গ্যাস চার্জটা আমরা কিভাবে করছি, সম্পূর্ণ বিবরণ দাও। স্যার প্রথমে আমরা ওই যে এটা জ্বালাই করছি, হ্যাঁ, তারপরে ওই যে আপনার প্রেসার দিয়া আমরা এই যে এখানে চেক করছি, চেক করছি আর ওয়াশ করা হয়েছে। কিভাবে ওয়াশ করছো সেটা তো জানতে চাচ্ছি।
ওয়াশটা কিভাবে করছো? এই কম্প্রেসার দিয়ে করছো না বাইরের ভ্যাকুয়াম দিয়ে করছো? আর এই কম্প্রেসার এই দিয়ে। কম্প্রেসার দিয়ে কিভাবে করছো? আর ওই যে এটা লাইন দেওয়ার পরে হ্যাঁ তো ওই দিক দিয়ে তো কম্প্রেসার চালু হয়েছে, হ্যাঁ। পরে না চাপ দেওয়ার পরে এখানে মানে ফিল্টার লাগানোর আগে এখানে ফিল্টার লাগানোর আগে। জি ফ্লাশ করছো? জি। আচ্ছা ঠিক আছে। এখন প্রথম প্রথম কাজ করছো তো এই জন্য তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝছি। একটু বসো, আমি বুঝাইতেছি। এখানে যদি কখনো মনে হয় যে আমাদের কম্প্রেসার নাই, ভ্যাকুয়াম কম্প্রেসার নাই, আমরা এই মিনি ফ্রিজটা দিয়ে এখন তোমাদেরকে বুঝাইতেছি যে ছোট একটা কম্প্রেসার এর মধ্যে লাগানো আছে এই ফ্রিজের ক্যাপাসিটি অনুযায়ী। আমরা ইচ্ছা করলে এই কম্প্রেসার দ্বারাই এই ইউনিটটাকে ভ্যাকুয়াম করতে পারবো, এটা শেখানো হয়েছে। এখানে সর্বপ্রথম লিকুইড লাইনের সাথে কন্ডেন্সার লাগানো হয়েছে। কন্ডেন্সার লাগানোর পরে ফিল্টারের আগের প্রান্তে ফ্লাশ করা হয়েছে যে এখানে জয়েন্টটা দেওয়া হয়েছে কিনা, এটা ব্লক হয়ে গেছে কিনা দেখার জন্য এখানে ফ্লাশ করা হয়েছে। ফ্লাশ করার পরে এখানে একটা ফিল্টার লাগানো হয়েছে, আর এই ফিল্টারের আউটপুটে দুইটা ক্যাপিলারি দেওয়া হয়েছে। একটা ক্যাপিলারি হচ্ছে ইভাপোরেটর থেকে আসা ক্যাপিলারিটাই, আর একটা ক্যাপিলারি হচ্ছে আমরা এটাতে ভ্যাকুয়াম করব। ঠিক আছে, আমরা এই কম্প্রেসার দ্বারা যদি কখনো ভ্যাকুয়াম করি তাহলে এটা দ্বারা আমরা ভ্যাকুয়াম করতে পারবো, এবং সেটাই দেখানো হয়েছে। এবং অনেক ক্ষেত্রে এটা সিল করে দেওয়া হয়, সিল করে আমরা এই চার্জিং পয়েন্ট, এটাকে বলা হয় চার্জিং পয়েন্ট, এই চার্জিং পয়েন্ট দ্বারাই ভ্যাকুয়াম এবং গ্যাস চার্জ করা হয়। আর গ্যাস চার্জটা কিন্তু আমাদের হবে সম্পূর্ণ ওজনের সাহায্যে স্কেলের দ্বারা, কারণ কতটুকু গ্যাস লেখা আছে সমপরিমাণ গ্যাসই কিন্তু আমরা দিব, আন্দাজের ওপরে আমরা গ্যাস দিব না। আর এটা হলো কত নাম্বার গ্যাস ইউজ করা হয়েছে এটাতে? 600 নাম্বার। 600 নাম্বার গ্যাসের প্রেসার কত? সাকশন প্রেসার থাকবে 0। ঠিক আছে, তাহলে মনে থাকবে এখন তাহলে কিভাবে গ্যাস চার্জ করছে। এখন আমরা কিন্তু এটা শিখাইছি আজকের পর্বে কিভাবে একটা ফ্রিজে গ্যাস চার্জ করতে হয়, ওয়াশ করতে হয় এবং লিক চেক করতে হয়, এগুলো শেখানো হয়েছে। পরবর্তীতে তোমরা নিজেরাই কিন্তু এরকম ফ্রিজ আলাদা আলাদা তোমাদেরকে দেওয়া হবে, তোমরা একা একা কইরা গ্যাস চার্জ করে দেখাবা। খোদা হাফেজ।